হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালোই আছি। আর আজকে থাম্বনেল দেখেই তো বুঝতেই পারতেছেন কোথায় যাইতেছি। অনেক সুন্দর দুইটা জায়গায়। অবশ্যই আপনারা সাথে থাকবেন, ফুল ব্লগ দেখবেন আর অনেক এনজয় করবেন। প্রতিদিন তো বাড়ি থেকে বাইর হওয়া পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করি, আর আজকে একদম দূর থেকে শেয়ার করলাম। সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ আসার পর ওখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এটা দেখতেছেন ঢাকা দক্ষিণ মহিলা কলেজ। তো সেখান থেকে স্টার্ট করলাম। আর যেই জায়গায় যাইতেছিলাম ওই জায়গা থেকে আমরা যাইতে একদম বাদেশ্বরে গেছিলাম। পরে ওখান থেকে আবার ব্রেক আসছি। এটা হচ্ছে খানিশাইল একটা গ্রাম। তো ঢাকা দক্ষিণের খানিশাইল গ্রামে চলে গেছিলাম। এখানে বাসার মধ্যে অনেক সুন্দর চিড়িয়াখানা আছে, অনেক সুন্দর চিড়িয়াখানা। অবশ্যই আপনাদের দেখলে ভালো লাগবে, আস্তে আস্তে বড় হবে। তো এখন এত কিছু নাই, যতটুকু আছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। খুবই ভালো লাগছে আমার, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। যে বাড়িটার কথা বলতেছি, আস্তে আস্তে এই বাড়িতে চলে আসছি। এটা খানিশাইল বড় বাড়ি বললেই সবাই চিনে। আর ভিডিওর প্রথমেই বলে দিই, যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই লাইক দিতে ভুলবেন না। অনেকে লাইক দিতে ভুলে যান। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু লাইক কমে গেছে, এই জন্য আপনারা সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। আর এখানে দেখতেছেন উট পাখি। তো যাওয়ার পরে এই পাখিটা যখন সামনে দিয়ে আসছে, আমি সুমন আসছিলাম। তো সুমন আমাকে বলতেছে, ভাই নৈরনা জায়গায় থাকো। যখন এইটা সামনের দিকে আসছে, কি বলবো, আমি তো দৌড় দিছি, আমার পিছু পিছু সুমনও দৌড় দিছে। ও বলছে, ভাই দৌড়াইও না, সামনে থাকো। এমনভাবে পাখিটা আসছে, না দৌড়াইও কিন্তু পারি নাই, কারণ মনে হয়েছে যে এই যে আইসা মারতেছে, এই যে দেখেন কিভাবে আসতেছে। তখন এখানে একটা বেড়া আছে, বেড়ার পিছনে চলে আসছি। সুমনও আমার সাথে সাথে চলে আসছে, কারণ যদি আইসা মাইরা দেয়, এই জন্য দৌড় দিছি। তো ওখানে ওরা দেখাশোনা করে, ওই জন্য ওদের সাথে কিছু করে না। হয়তো আমরা নতুন মানুষ দেখে রেগে গেছে পাখিগুলা। তো খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আরও অনেক কিছু আছে, অবশ্যই আপনারা ফুল ব্লগটা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে হরিণ আছে, ময়ূর পাখি আছে, সবগুলাই আছে। আলহামদুলিল্লাহ, এটা গ্রামের মধ্যে আর বাসার মধ্যে পুষে রাখছেন যিনি, খুবই শৌখিন উনি। না হলে এরকম বাসার মধ্যে কেউ এগুলো পুষে না, বা এগুলা কেউ বাসার মধ্যে রাখতেও পারে না। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আশা করতেছি আপনাদেরও ভালো লাগতেছে। অবশ্যই আপনারা ফুল ব্লগটা দেখেন আর এনজয় করেন। আসলে দেখতেই পারছেন পাখিগুলা কত বড় বড়। আর ওই যে আমার পিছনে যিনি, উনি এগুলা দেখাশোনা করেন, ওনাকে আমি সামনে নিয়ে গেছিলাম ওদের সামনে, কারণ তারপরও খুব বয়ে বয়ে দাঁড়ায় আছি, যদি সামনের দিকে আসে তাহলে দৌড় দিব। তো উনি বলছেন, না কিছু করবে না, এখন আমি আছি, আপনি থাকেন এখানে। তারপর বয়ে বয়ে সামনে গেছি। সামনে যাওয়ার পর একটু সময় দাঁড়াইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাসার ভিতরটা খুবই সুন্দর, ভালো লাগছে। উপরেও আমি গেছিলাম, একটু উপরে নিয়ে যাব আপনাদের, উপরটাও ভালো লাগবে। আর অনেকগুলো পাখি আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা কমেন্ট করবেন কীরকম লাগছে আপনাদের। এখানে দেখতেছেন সুমন বই পায়া সরে যাইতেছে, কারণ আমার একটু আগে বলছিল, ভাই বই পাবা না, এরা মারবে না। এখনও নিজেই সামনে থেকে সরে যাইতেছে, সবার জন্য, জানের জন্য মায়া আছে। সুমন দৌড় দিছে, সামনে থেকে সরে গেছে আর কি, হেঁটে হেঁটে। যাই হোক, এখন ওনাদের বাসাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে হচ্ছে ওনাদের বাসায় এখন কেউ নাই, ওরা বেড়াতে গেছে। আর যেহেতু উপরে গেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখতে পারতেছেন কবুতর দেখে ভালো লাগা আরও বেশি বেড়ে গেছে, কারণ আমি কবুতর প্রেমী, খুবই কবুতর ভালো লাগে আমার নিজের অনেকগুলা কবুতর আছিল, সবগুলা ফ্যান্সি কবুতর। এখন যেহেতু নাই, নতুন বাসার জন্য সব কবুতর মানুষ নিয়ে গেছে। কে কোন দিকে কয়টা নিছে নিজেই জানি না। অনেকগুলো আমার কবুতর ছিল, সব ফ্যান্সি কবুতর ছিল। আর এখানে দেখছেন ছাগল আছে, তারপর পাখি আছে।
তুতা আছে, টিয়া আছে, এগুলার আমি তুলতে পারি নাই, গেট বন্ধ ছিল। যেগুলা টিয়া আর তুতা, তারপর খরগোশ, এগুলা লাগানো ছিল, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন যে কেমন লাগছে আপনাদের ব্লগটা। আর এখন চলে যাইতেছি সেই ভাইরাল জায়গায়, যে জায়গায় গেলে আপনাদের মন জুড়ে যাবে সত্যি, যেটা আমি নিজেও অবাক, এত সুন্দর একটা জায়গা আমাদের গোলাপগঞ্জে। জায়গাটা দেখে অবশ্যই আপনারা চিনবেন যারা ঢাকা দক্ষিণে আছেন, ঢাকা দক্ষিণের বহুমুখী কলেজ যেটা। আর আস্তে আস্তে আমরা চলে আসলাম ওই যে জায়গাটার কথা আপনাদের কাছে বলছি, এটা হলো গোলাপগঞ্জের ওয়াসিমা সেন্টারের ঠিক সামনে। মানে এত সুন্দর কাশফুল, কি বলবো, এত মানুষ প্রতিদিন আসে এখানে, সবাই আসে, কেউ টিকটক করতে, কেউ পিক ফুটাইতে। খুবই সুন্দর একটা ভিউ। আর অবশ্যই আপনারা আসলে এই জায়গাতে আশা করতেছি নিরাশ হবেন না, খুবই সুন্দর জায়গা। যদি আপনারা পিকচার উঠাইতে আসেন বা কোনো ভিডিও বা কোনো ক্যামেরার মধ্যে কেমন লাগতেছে সেটা আমি বুঝতেছি না, কিন্তু সরাসরি যদি এই জায়গায় কেউ যায়, আমি আশা করব কেউ মানে মন খারাপ করে চলে আসবে না, কি জায়গায় আসলাম। খুবই সুন্দর, আমি অনেক দেখছি কাশফুল, কিন্তু এইরকম তাও দেখি নাই, খুবই ভালো লাগছে। তো অবশ্যই আপনাদের জায়গাটা ভালো লাগবে, যারা যারা এখনও যান নাই গিয়ে ঘুরে আসবেন যদি সম্ভব হয়। গোলাপগঞ্জ থেকে একটু সামনে ওয়াসিমা সেন্টার আছে, ওইটার ঠিক সামনে জায়গাটা, খুবই সুন্দর জায়গা। আসলে যতই বলবো এই জায়গার জন্য কম হবে, কারণ আর এখানে দেখবেন প্রচুর মানুষ, প্রতিদিন বিকালবেলা কত মানুষ আসে, নতুন এক পরিচিত হয়ে গেছে। এত সুন্দর জায়গা, কারণ আপনারা দেখতেই পারতেছেন, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, অনেকে পিক উঠাইতেছে, অনেকে টিকটক করতেছে, সব কিছু মিলায়া এই জায়গাটা খুবই সুন্দর। আর আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আর যারা যারা যান নাই অবশ্যই ঘুরে আসবেন, অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদের ভালো লাগবে। তো ফুল ব্লগটা দেখেন আর এনজয় করেন। এখানে আমি ভয়েস ওভার দিয়েছিলাম, তো মানুষের অনেক চেঁচামেচির কারণে ভয়েসটা ক্লিয়ার আসে না, এই জন্য আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। আর অবশ্যই আপনারা ভিউ দেখে বুঝতেই পারতেছেন কীরকম হয়েছে। জানি না ফোনের মধ্যে এতটা সুন্দর লাগতেছে না, যতটা মানে সরাসরি চোখের মধ্যে সুন্দর লাগে। তো ব্লগটা দেখুন আর এনজয় করবেন। আর জায়গাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এখনও পর্যন্ত যারা লাইক দেন নাই, আবার বলে দিচ্ছি আপনারা লাইকটা দিয়ে দেন। আর নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। ঘাস ফুলেদের সাথে আমি একাই কথা বলি, ঘাস ফুলগুলো সব ছন্ন ছাড়া। আর অবশ্যই যদি কেউ যান তাহলে বিকালের দিকে যাবেন, বিকালের দিকে গেলে জায়গাটার সৌন্দর্য আরও বেড়ে যায়। কারণ হচ্ছে যখনই সূর্য পড়ে, এক তো হচ্ছে এই কাশফুলগুলো সাদা, ওখানে গোল্ডের মতো হয়ে যায়, সেটা আপনারা দেখেই বুঝতেছেন কীরকম একদম গোল্ডেন কালার হয়ে গেছে, তখন খুবই সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমাদের গোলাপগঞ্জের গ্যাস পাম্প, যেটা এটা সব সময় জ্বলতেই থাকে, বৃষ্টি হোক তুফান হোক যাই হোক না কেন, এটা 24 ঘন্টায় জ্বলতে থাকে। আর বিকালের দিকে গেলে হয় কি, একদম সূর্য যখন এটার উপরে পড়ে তখন একদম গোল্ডেন কালারের মতো হয়ে যায়, খুবই ভালো লাগে। তো আমি আপনাদের সাথে বেশি আর বকবক করতেছি না, অনেক বকবক করতেছি, হয়তো আপনাদের বিরক্ত লাগতেছে। অবশ্যই আপনারা ব্লগটা দেখুন আর এনজয়।
তো জায়গাটা দেখলেনই তো, আর অবশ্যই বলবেন আপনাদের জায়গাটা কেমন লাগছে। এখানে আবার চানাচুর আছে, তারপর ঝালমুড়ি, তারপর বরিশালি আমরা যেটা বলি সব কিছু এখানে বসেছে, কারণ প্রতিদিন অনেক মানুষ আছে, এই জন্য অনেক খাবারের ব্যবস্থাও আছে এখানে। খাবার বলতে কি চানাচুর ঝালমুড়ি যা আপনারা খাইতে চান এগুলা থাকবে সাধারণত। আর এখানে দেখতে দেখতে চলে আসলাম গোলাপগঞ্জের বনরাজ রেস্টুরেন্টে, কারণ এখানে চা এত বেশি প্রিয়। আমি আর আমার ওয়াইফ যখনই সিলেটে যেতাম বা কোথাও যেতাম এখান থেকে চা আইনা খাইতাম। আমরা সাথে একটা ছোট্ট ফ্লাক্স ছিল, ওইটা নিয়ে যেতাম, ওইটাতে চা নিয়ে আসতাম। আর এইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এখান থেকে রুটি দিয়ে আর চা খাইতে খুবই ভালো লাগে। তো আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, তো ভাবলাম এখানে চা খাইয়া যাই। আর যেহেতু আসছি একটু আপনাদের সাথে শেয়ার করি কিভাবে রুটিগুলো তৈরি হচ্ছে। তো এই রুটি দিয়া আর চা দিয়ে খাইতে খুবই ভালো লাগে। বাসায় এরকম রুটি হয় না যেরকম ওরা বানায়, সেটা আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো এখানে দেখতেছেন ডিম আর রুটি খাবার চলতেছে, তো সুমনের আমি বসে খাইতেছি। আর সবথেকে বেশি মজা যেটা বনরাজের চা, এখানে চা যে একবার খাইছেন অবশ্যই মনে থাকবে, খুবই ভালো মানের চা। আর আজকের ব্লগটা আপনাদের কেমন হইল অবশ্যই আপনারা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই পর্যন্ত আজকের ব্লগটা আপনারা দেখছেন। আর ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দোয়া করি সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর যাবার সময় আরেকবার বলতেছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর লাইক দিতে যারা ভুলে গেছেন আবার বলতেছি আপনারা লাইক দিয়ে দেন। আর ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।